আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের বারুইপাড়াতে। এখানে বিশেষত্ব হচ্ছে ওনারা কিন্তু এই মুরগির সাহায্যে বাচ্চা ফুটিয়ে তারপরে কিন্তু ওনাদের এই ফার্মের জন্য মুরগির প্যারেন্টস রেডি করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং নতুন যারা উদ্যোক্তা যারা আছেন, যারা এই দেশি মুরগিগুলো লালন পালন শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন, ছোটোখাটো আকারে দেশি মুরগি লালন পালন করবেন, মুরগির সাহায্যে বাচ্চা ফুটিয়ে খাবার শুরু করবেন, তাদের জন্য আমার মনে হয় এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং আপনারা খুব ধারণা পেয়ে যাবেন যে আসলে একটি মুরগির সাহায্যে কতগুলো বাচ্চা ফোটাতে পারবেন এবং এই মুরগির সাহায্যে বাচ্চা ফোটালে প্যারেন্টসের জন্য রেডি করলে আসলে সুবিধাগুলো কী কী, মুরগি খুব বেশি অসুস্থ হয় নাকি খুব ভালো থাকে, এই ব্যাপারগুলো আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো। আসুন আমাদের সাথে আমরা এই ফার্মে যিনি আছেন কবির ভাই, যিনি দেখাশোনা করছেন পর্যাপ্ত পরিমাণে, তার সাথে আজকে আমরা বিস্তারিত আলাপ করব। কবির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই তো ভাই ভালো আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই, প্রাকৃতিকভাবে দেশি মুরগি লালন পালন করছেন আপনারা, ইনকিউবেটরও আছে, হঠাৎ করে মুরগির সাহায্যে বাচ্চা ফোটাচ্ছেন। আমরা দেখতে পেলাম যে প্রায় 10টার মতো দেশি মুরগি আপনারা বসিয়েছেন। হঠাৎ করে মুরগির সাহায্যে বাচ্চা ফোটানো আসলে কেন? ভাই মুরগির সাহায্যে বাচ্চা ফোটানো কষ্ট খুবই কম। আচ্ছা, কম বলতে মুরগি দেখভাল করে সব, আমাদের কিছু করতে হয় না মুরগি বড় হওয়া পর্যন্ত। এই কারণে আমরা মুরগির সাহায্যে বাচ্চা ফোটানোর পরিকল্পনাটা নিচ্ছি আর কি। আপনারা তো আগে ইনকিউবেটর দিয়ে ফুটান? যে ইনকিউবেটরও আমরা ফুটাই, এই কারণে যে এখন শীতের মধ্যে আমাদের বাচ্চার চাহিদাটা সেলটা একটু কম দেখে কম ক্ষেত্রে আমাদের ডিমগুলো আসতেছে, কি করবো, ওই কারণে আমরা মুরগিটা বসাই দিই। মুরগির সাহায্যে বাচ্চা ফোটালে সুবিধাগুলো আসলে কি কি? হ্যাঁ, সুবিধাগুলো হচ্ছে আপনার মুরগির সাহায্যে বাচ্চা ফোটালে মুরগির বোর্ডিং মুরগি নিজেই করে, আমাদের করতে হয় না। আচ্ছা, দেখভাল করতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু আমরা ভ্যাকসিনটা দিয়ে দিতেছি আর সব মুরগিতেই করতেছে। 10টা বসাইছেন? হ্যাঁ, 10টা বসাইছি। কতগুলো ডিম দিয়ে বসাইছেন এগুলো? 10টা 120টা ডিম দিয়ে বসাইছিলাম। 120টা? জি। কোনোটার কি বাচ্চা ফুটছে এখন পর্যন্ত? জি, আমাদের এখানে ফুটছে 2টা অলরেডি, ফিটে বাড়াই গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওইটা আপনার 3 দিন বয়স। আমরা কালকে রাত্রে রানী ক্ষেতের একটা ভ্যাকসিন করব, তারপরে আবার ওই থাকবে ওইখানে। এটা কতগুলো দিয়ে বসাইছিলেন? এটা আপনার বসাইছিলাম 12টা দিয়ে। 12টা দিয়ে ফুটছে কতগুলো? ফুটছে আপনার 11টা 10টা ফুটছে, একটা বাচ্চা মারা গেছে। আচ্ছা, 12টা থেকে 10টা ফুটছে? জি। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি দেশি মুরগির বাচ্চা। এটা কিন্তু একদমই ন্যাচারাল বা প্রাকৃতিক পদ্ধতিতে বাচ্চা ফুটানো হয়েছে, মুরগির সাহায্যে বাচ্চা ফুটানো হয়েছে, ইনকিউবেটরের কোনো সাহায্যে লাগে না। এবং ব্রুডিংয়ের যে ব্যাপারটা কিন্তু মুরগি অটোমেটিকলি করছে। এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো কবির ভাইয়ের কাছ থেকে অবশ্যই। আচ্ছা কবির ভাই, প্রথমে যে আপনারা ওই পাশে যেটা বসাইছেন, জি, ওই দিক থেকে আমাদের একটু বলেন আসলে কতগুলো দিয়ে আপনারা ওইটা বসাইছিলেন? এটা বসাইছিলাম আমি 12টা করে বসানোর পরে এখানে আমার বাচ্চা আছে 20টা। ঠিক আছে, একটা মুরগির বাচ্চা ফুটে গেছে, ওই যেটা আপনার সবটা একটার ভিতরে করে দিছি। আচ্ছা, এখানে টোটাল বাচ্চা কতগুলো আছে? এখানে আছে 20টা। 20টা? যে 2টা মুরগির বাচ্চা? জি। আচ্ছা, এরপরে যে আরেকটা বসায় রাখছি, এটা নতুন বসাইছি তো বসতে চায় না, তার জন্য আমরা একটু আবদ্ধ বন্ধ অবস্থায় রাখছি আর কি। আচ্ছা, কতগুলো দিয়ে বসাইছেন এখানে? এটা 12টা দিয়ে বসাইছি। 12টা দিয়ে? জি। আচ্ছা, এরপরে যে এটা তো ভাই মুরগি নাই, এটা মুরগি কোথায় গেছে? এটা ভাই মুরগি এটা বসতেছে, কেবল আমরা বসাইতেছি। ডিমটা 3টা বসাইছি, আর ডিম আজকে আসবে, এটা বসাবো। মানে প্রসেসিং আছে? প্রসেসিং আছে। আচ্ছা, প্রসেসিং এর ব্যাপারটা যখন আসলো কবির ভাই, একজন উদ্যোক্তা বা আপনারা প্রথম যখন মুরগির সাহায্যে এই ডিমগুলো বসান, সর্বপ্রথম এই শুরুটা করেন আসলে কিভাবে? এটা হচ্ছে আপনার শুরুটা করি এখানে ওই ডিমটা আগে আমরা চুলার ছাই দিয়ে, হ্যাঁ, এখানে এগুলো ডিমের ছাই মাখানো আছে। আচ্ছা, আলাদা একটা বলের ভিতরে নিয়ে ছাই মাখায় এগুলো আমরা মুরগির নিচে দিই। এগুলা এটা দিতেছে না তেমন, এটা আমরা আরেকটা মুরগির নিচে দিয়ে দেবো স্কেলিং করার পরে। আচ্ছা, মানে আপনার যখন এটা ব্রণ আইসা যাবে তখন এই যে আমাদের মুরগি তো থাকবে, ওই মুরগির নিচে দিয়ে দিলে ওই মুরগি নিয়ে থাকবে। এটা ছাইয়ের ব্যাপারটা বললেন ভাই, ছাই আসলে কেন দেন আপনি? এটা ছাইটা দিয়ে হচ্ছে আপনার মুরগি দীর্ঘদিন বসে থাকলে মুরগির গায়ে উকুন হয়ে যায়, পোকা হয়ে যায়। হ্যাঁ, এই কারণে আমরা ছাইটা দিই। আচ্ছা, ছাই দিলে উকুন হয় না? আর উকুন হয় না। অনেকে তো ভাই বলে যে মুরগি বসানোর পরে আপনার মুরগির শরীরে অনেক উকুন হয়ে যায়, মুরগি অনেক সময় রোগে আক্রান্ত হয়ে যায়, এটা কি ছাই দেওয়ার ফলে আপনাদের হচ্ছে না? না, এটা আমাদের হচ্ছে না ছাই দেওয়ার ফলে। জি, ছাইটা এই কারণেই দেওয়া, উকুন যাতে না হয় এই কারণেই ছাইটা দেওয়া। আচ্ছা, এই যে খড় দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, এটা খড় দিছি যাতে ওই আর্দ্র তাপমাত্রাটা ধরে রাখে, এই কারণে। আচ্ছা, এই
এক জায়গায় বসে, যেমন ওই যে মুরগি বসে আছে ওটার ভিতরে তাপ দিতেছে, ওটা আরো দীর্ঘক্ষণ তাপ বাড়ানোর জন্য আমরা দিচ্ছি আর কি। আচ্ছা, খড় দেওয়ার কি কোনো নিয়ম আছে কিনা, মানে কতটুকু দিতে হবে? ওটা ওই যে ওই পরিমাণে, এখানে যে পরিমাণ ওই যে একটা আছে খালিতে এই পরিমাণ থাকলেই হবে। আচ্ছা, মানে চোখের আন্দাজে? জি, চোখের আন্দাজে। আচ্ছা, কুচো বসানোর পরে ভাই খাবার দাবারের একটা ব্যবস্থাপনা রাখতে হয়? ওটা খাবার এখানে আমাদের এই যে থাকে, খাবার দেওয়া থাকে, এই যে পানি দেওয়া থাকে ওইটাতে। হ্যাঁ, ওই যখন খাবার প্রয়োজন হয় ওনারা খাইতেছে, যে আবার যে তাপ দেওয়ার প্রয়োজন তাপ দিতেছে। আচ্ছা, আর ব্রুডিং এর ব্যাপারটা আমাদের একটু ক্লিয়ার করেন ভাই। ওই মুরগিতে ওই যে ব্রুডিং করতেছে, এই যে এখানে আসেন, এখানে আমি দেখাচ্ছি একটা জিনিস। এই যে দেখেন, এই যে মুরগির এইখানে কিন্তু বাচ্চা, এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো সব এইখানে চলে যাবে। আর এই যে এই পাশেও আছে আপনার, এই যে এই পাশে এদিক দিয়ে ভিতরে ঢুকে থাকে এই যে। আচ্ছা, তার মানে এমনি নর্মালি যে আপনারা যে ব্রুডিং করছেন, আমরা দেখলাম পাশে ব্রুডিং করছেন, কিন্তু এইখানে যে ব্রুডিং এর যে ব্যাপারটা হচ্ছে, মুরগির সাথে যে ব্রুডিং গুলো করছে, অটোমেটিক্যালি তাপ এবং কতটুকু আর্দ্রতা বা ব্রুডিং এর যে সম্পূর্ণ ব্যাপারটা মুরগিই করছে? মুরগিই করছে। আলাদাভাবে আপনাদের এক্সট্রা যত্ন নিতে হচ্ছে? আমাদের কোনো এখানে কোনো এক্সট্রা যত্ন নেওয়া লাগছে না। আচ্ছা, তাহলে ব্রুডিং এর সময় তো আপনার ভ্যাকসিনও করতে হয়? জি। ভ্যাকসিন কি করেন কিনা? জি, এই যে এটা রাত্রে মুরগি থেকে এখান থেকে নিয়ে নিয়ে ভ্যাকসিনটা করে দেবো একটা। কি ভ্যাকসিন করেন এটা? রানীক্ষেত একটা ভ্যাকসিনই করেন? একটা ভ্যাকসিন। আচ্ছা, তো আপনার এই একটা মুরগি দিয়ে আসলে কবির ভাই কয়টা পর্যন্ত আপনারা কুচো বসান বা বাচ্চা ফুটান? আসলে একটা মুরগিতে আমরা সম্ভব 3 বার বাচ্চা ফোটাই। 3 বার? 3 বারের বেশি কেন না? 3 বারের বেশি হইলে আর কি তখন মুরগিটা ওই যে ওই বসার ধারণ ক্ষমতাটা থাকে না। এখন একটা নবীন মুরগি যদি আমরা ডিম পাড়ার পরে বসাই, এইভাবে 3 বার দিতে পারবে। 3 বার দেওয়ার পরে হয়তো মুরগি ওই যে মাঝে মাঝে বসা অবস্থায় মারা যায়। আচ্ছা, 3 বারের পরে যদি ওইটা দেই, তাইলে পরে আপনার বসা অবস্থায় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আমরা 3 বারই দিই। অসুবিধা নাই বলতে যে বলবো যে এটা ভুল, কিন্তু অসুবিধা আছে। অসুবিধাটা কি, ঠান্ডা থেকে বাঁচাইতে হবে। আচ্ছা, মেন হলো ঠান্ডা। মুরগি তো বাচ্চা নিয়ে ঠান্ডায় যাইতেই চাইবে, আমাদের ওই দিক যাইতে দেওয়া যাবে না। তখন এটা কিভাবে নিয়ন্ত্রণ করবো? তখন এই যে এই ঘরের ভিতরে আবদ্ধ করে রাখছি, ঘরের দরজা মাইরা রাখবো। আচ্ছা, এখন শীতের দিনে, এখন গরমের দিনে ওটা আমাদের লাগে না অতটা। আচ্ছা কবির ভাই, একটা মুরগির বাচ্চা আরেকটা মুরগি ঠুকরাঠুকরি আবার করে কিনা? যে সেটা করে, এটার একটা আছে আপনার, ওই মুরগিটা যাতে না জানে সেইভাবে আপনার প্রসেসিং এর মাধ্যমে দেওয়া লাগবে। আপনারা তো সব একসাথেই রাখছেন? এখন আমাদের একসাথে রাখছি, যে আমরা ওটা ওই প্রসেসিংটা করে ফেলছি। আচ্ছা, ওটা আমরা যখন ও যাতে না জানতে পারে যে আমার এখানে আরেকটা বাচ্চা দিছে, ওইভাবে দিতে হবে, লুকায়, ডাইরেক্ট একদম লুকোভাবে। তাছাড়া মুরগি ঠুকরে মেরা ফেলবে কিন্তু। আচ্ছা ভাই, অনেকে এই কুচো বসিয়ে মুরগি বাচ্চা ফুটাচ্ছে এবং অনেকেই বলে থাকেন যে মুরগি ফুটানোর পরে আল্লাহ না করুক 10 দিন 5 দিন ওম দেওয়ার পরে তাদের মুরগিগুলো মারা যাচ্ছে। এই ধরনের সমস্যা আপনাদের এখানে হয় কিনা? এই ধরনের সমস্যা হয় না, কিন্তু আমাদের এখানে এখন আল্লাহর রহমত হয় নাই, কিন্তু হয়। হলে আসলে আপনারা কিভাবে এটা মেনটেন করেন? হলে আমরা এটা হচ্ছে আপনার ইনকিউবেটরে আমরা যদি হয়েই যায়, সেক্ষেত্রে আমরা ইনকিউবেটরের সাহায্য নিতে পারি। আচ্ছা, সেক্ষেত্রে কি বাচ্চা ফুটবে কিনা? জি, বাচ্চা ফুটবে। বাচ্চা ফুটবে না তা না, ওর ভিতরে তো বাচ্চা ব্রণ হয়ে গেছে। মুরগিতেও 21 দিন লাগে, ইনকিউবেটরেও 21 দিন লাগে। তাপমাত্রা নিয়ন্ত্রণের একটা ব্যাপার থাকে না? না, তাপমাত্রা ওই মেশিনে করবে। আচ্ছা, আর মুরগিটা তো মুরগিই করতেছে। যাদের ইনকিউবেটর নাই কবির ভাই, যে দুইটা মুরগি বসানো হয়েছে, একটা মুরগি মারা গেল, সেক্ষেত্রে তারা তখন কি করবে? সেক্ষেত্রে তারা তখন ওই মুরগিটা, অন্য মুরগির যদি কুচো থাকে, সেক্ষেত্রে দিতে পারলে ভালো, না দিতে পারলে ক্ষতির সম্মুখীন হবে। অন্য মুরগিকে দিলে কি মুরগি ওগুলো নিয়ে বসবে কিনা? না, বসবে না। আর যদি কুচো অবস্থা আরেকটা কুচো মুরগিকে দেয়, সেক্ষেত্রেও বসবে। জি। আচ্ছা কবির ভাই, আপনারা তো খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে মুরগির সাহায্যে বাচ্চা ফুটাচ্ছেন, কুচো বসিয়েছেন, অনেক অভিজ্ঞতা আপনাদের। নতুনদের জন্য আপনার কোনো পরামর্শ থাকবে কিনা? নতুনদের জন্য পরামর্শ, কেউ যদি এই বড় আকারে না করে কেউ যদি ছোট আকারে খামার করতে চায়, তাহলে ওনারা এই প্রসেসিংয়ের মাধ্যমে করতে পারে। মুরগির সাহায্যে আস্তে আস্তে বড় হইতে পারে। আচ্ছা,
যেমন আমার এই মুরগিগুলো শীতের মধ্যে আমি ইনকিউবেটর বন্ধ রাখছি, ডিম আসতেছে, একটা ডিম আমি বিক্রি করলে হয়তো 15 টাকা করতে পারতাম। তাকে আমার যদি 200 বাচ্চা আসে বড় হয়, তাহলে আমার ওই ডিমের এভারেজে দেখেন আমার সমান হয়ে যাবে। আচ্ছা, মানে বাচ্চা ফুটাচ্ছেন আপনারা? জি, বাচ্চা ফোটাচ্ছি আমরা। নতুন উদ্যোক্তার জন্য আমি বলবো যে দেখভাল করতে হবে। মুরগি যদি আপনার দেখভাল ভালোভাবে করেন তাহলে মুরগি ডিম দিবে, মুরগি বেশি ডিম দিলেই তো খামার লাভবান, তাই না? তাহলে ওটা দেখভালের উপরে সব। আচ্ছা ঠিক আছে, খুবই ভালো থাকবেন। আমরা দোয়া করি যে মুরগির সাহায্যে যে বাচ্চা ফুটাচ্ছেন, যে চিন্তা ভাবনা বা ইচ্ছা নিয়ে শুরু করেছে, এটা যেন পূরণ হয়। ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।